আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো একটা পোস্ট ফ্রিজের কীভাবে গ্যাস ওয়ারিং, গ্যাস লাইনের যে ওয়ারিংটা ওটা করবেন। তো এটা একটা ছোট ফ্রিজ, দেখেন ছোট নন পোস্ট ফ্রিজ। এটা হচ্ছে পিছনে যে দেখছেন এটা হলো কন্ডেন্সার। তো এটা কন্ডেন্সার এবং কন্ডেন্সারটা বিভিন্ন লেয়ার হয়ে থাকে, সেটার ক্ষেত্রে আপনাকে পরে বুঝিয়ে দেব। আর এই যে দেখেন কম্প্রেসর। তো কম্প্রেসরে তিনটা লাইন থাকে, এটা হচ্ছে ডিসচার্জ লাইন। আর দেখেন এই যে এটা হচ্ছে এটাও ডিসচার্জ লাইন। এটা তো এই যে দেখেন এই নিচে যে তারটা পাইপটা আসছে, এটা হচ্ছে লাস্ট চেম্বারের শেষ মাথা ডিসচার্জ লাইন। এখান দিয়ে গ্যাসটা এসে নিচে গেছে এবং এই যে দেখছেন এই কালোটা দিয়া উপরে গেছে, এটা হচ্ছে কন্ডেন্সার গেছে। এটা হচ্ছে ইনচার্জ লাইন। তো ইনচার্জ লাইনে এই যে কন্ডেন্সারটা দেখছেন, পুরা কন্ডেন্সারটা ঘুরে এসে গ্যাসটা এই যে দেখছেন এই এখানে স্টেনার, এটা বলা হয় যে স্টেনার লাগছে। তো স্টেনার থেকে মোটা হয়ে ঢুকে এই যে চিকন একটা তাদের ফাইবের মতো দেখছেন, তার মতো এটা একটা ক্যাপিলারি, এটা বলা হয় ক্যাপিলারি। তো এই ক্যাপিলারি দিয়ে সোজা চলে গেছে আপনার ভিতরে দিয়ে গেছে। তো এটা সোজা চলে গেছে আপনার চেম্বারের প্রথম মাথায় এবং এটা হচ্ছে শেষ মাথা দিয়ে এসে এখানে পড়ছে। তো আপনারা পুরো ভিডিওটার জন্য সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে ড্রয়িংয়ের মাধ্যমে খুব সুন্দর করে ড্রয়িংয়ে বুঝিয়ে দেব, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। দেখেন, এবং এখানে আমরা যেই কন্ডেন্সার চেম্বার ব্যবহার করছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে। আর এই যে দেখেন এটা ভিতরে যে তামার যে পাইপ দেওয়া যায়, এই যে তামার পাইপটা, এটা হচ্ছে চেম্বারের যেখানে মাছ মাংস রাখা হয় ফ্রিজ ডিপ। তো চেম্বারের প্রথম মাথা, এটা প্রথম মাথার মধ্যে আমরা ডিপ যেটা ওটাকে আমরা প্রথম মাথা দেই। এটা এই ফ্রিজটার সমস্যা, এই জন্য আমরা এটা বাঁধছি আর কি। তো এখন আপনাদেরকে ড্রয়িংয়ের মাধ্যমে দেখাচ্ছি কীভাবে আপনারা পুরো একটা ভিডিওকে ড্রয়িংয়ের মাধ্যমে আপনারা কীভাবে সুন্দর মতো একটা ফ্রিজের গ্যাস লাইনটা তৈরি করবেন। দেখেন এটা হচ্ছে কন্ডেন্সার। তো কন্ডেন্সার থেকে এবার স্টেনারে চলে যাবে লাইনটা। স্টেনার থেকে চিকন যে ক্যাপিলারিটা, এটা হচ্ছে ক্যাপিলারি থেকে আপনার চলে যাবে চেম্বারে। তো এটা হচ্ছে চেম্বার, দেখেন চেম্বার। তো এখানে চেম্বার থেকে আপনার আবার কম্প্রেসারে চলে গেছে। দেখেন এটা গ্যাসটা খুব যখন চেম্বারে আসে তখন এটা বায়ুবীয় থেকে তরলে পদার্থ পরিণত হয়। যখন আবার ঠিক কম্প্রেসারের কাছাকাছি আসে, কম্প্রেসারে চলে যাবে যখন, তখন আবার সেটা আপনার বায়ুবীয়তে পরিণত হয়। তো এই হলো আমাদের পুরো একটা ফ্রিজের চেম্বার, কন্ডেন্সার, স্টেনার, ক্যাপিলারি সব মিলিয়ে একটা ড্রয়িং। এখানে হলো আমাদের টোটাল গ্যাসের যেই সাপ্লাই, ফ্রিজের যে গ্যাসের ওয়ারিংটা, এটা হলো কম্প্রেসর থেকে গ্যাসটা এভাবে এখান দিয়ে যাবে কন্ডেন্সারে। এখানে এটা হলো এখানে ডিসচার্জ লাইন সব ফ্রিজের দুইটা থাকে এবং ইনচার্জ লাইন হলো একটা। দেখেন এখান থেকে এই ইনচার্জ লাইন থেকে গেছে গ্যাসটা এই দিক দিয়ে এসে আপনার হাঁটতে এখানে স্টেনার পর্যন্ত আসছে। তো এটা হলো কন্ডেন্সার থেকে স্টেনার আসছে। স্টেনার আসার পরে দেখেন একবারে চিকন একটা ক্যাপিলারি দেওয়া হয়, বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাপিলারি। তো এক্ষেত্রে যদি আপনি যেমন এটা গ্যাস অনুযায়ী দেওয়া হয় ক্যাপিলারি, এবং আপনার যে গ্যাসটা মনে করেন যে আপনার ক্যাপিলারি হবে গ্যাসের যে যদি 600 দেন, 600 যদি 134 দেন তাহলে 134। হ্যাঁ, তো 134-এর ক্যাপিলারি বললে আপনাকে 134-এর ক্যাপিলারি দিবে। যদি আপনি 600 দেন তাহলে হবে, সমস্যা নাই। দেওয়ার পরে দেখেন এইভাবে কন্ডেন্সার থেকে স্টেনার থেকে ক্যাপিলারিতে আসলো, ক্যাপিলারি থেকে চেম্বার থেকে যাওয়ার পরে এখান থেকে যখন খুব স্পিডে এই দিক দিয়ে গ্যাসটা পড়তে গ্যাসটা তরলে পদার্থ পরিণত হয়, যেমন পানিতে রূপান্তর হয়ে যায়। গ্যাসটা কিন্তু বায়বীয় থেকে যখন তরলে পদার্থ পরিণত হওয়ার পরে দেখেন প্রচণ্ড ঠান্ডা হয়ে যায় গ্যাস ঠান্ডা হওয়ার পরে চেম্বার যখন আস্তে আস্তে পড়তে থাকে এই মাথা থেকে, এটা প্রথম মাথা। হ্যাঁ, এটা প্রথম মাথা থেকে আস্তে আস্তে শেষ পর্যন্ত এখানে শেষ মাথা আসে। শেষ মাথা আসার পরে এটা অটোমেটিক আবার কম্প্রেসারে চলে যায়। এখানে কম্প্রেসারের ভিতরে দেখবেন যে বিভিন্ন ধরনের, হয়তো যারা কম্প্রেসার খুলছেন বা কাটছেন তারা বুঝবেন, কম্প্রেসারের মধ্যে পিস্টন আছে, কয়েল আছে, মোটর, সবকিছু দেওয়া আছে, তেল আছে, গ্যাস আছে, সবকিছু আছে এই কম্প্রেসারের মধ্যে। তো এই শুধু একটা চেম্বার, কন্ডেন্সার
ক্যাপিলারি এবং চেম্বার। এই এই হলো আপনার ফ্রিজের যে মূল গ্যাস ওয়ারিং, যেটা এটা হলো মূল গ্যাস ওয়ারিং দেখেন। এবং আপনার এই দিক দিয়ে আপনি যদি চাইলে এটাকে খুলে এই দিক দিয়ে এই লাইনটা দিতে পারেন, সমস্যা নাই। আর যদি মনে করেন যে এটা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার দুইটা থাকবে, একটা দিয়ে গ্যাস ঢুকবে, এটা দিয়ে বাইরে হচ্ছে, এবং এটা দিয়ে ঢুকবে, ঢুকার পর এটা দিয়ে আসবে। এটা দেওয়া হয় আপনার যখন গ্যাস চার্জ করা হয়, গ্যাস দেওয়া হয় ফ্রিজে, গ্যাস চলে যায়, তখন এটা দিয়ে গ্যাস দেওয়া হয়। দেখেন এখন এই যে গ্যাস যে চার্জের যে দৃশ্যটা, আপনারা যারা ড্রয়িং মোটামুটি বুঝেন তারা খুব সুন্দরে বুঝতে পারবেন। হ্যাঁ, চেম্বারটা আমি এইভাবে দিছি শর্টকাট আপনাদের বোঝার জন্য, কিন্তু এটা নর্মালে কম দেওয়া হয় এবং ডিপে বেশি দেওয়া হয়। আপনার নর্মাল থেকে শুরু হয়। দেখেন এখানে S1 মানে প্রথম মাথা ফ্রিজের চেম্বার দেওয়া হয়, চেম্বার ইভোফোটার বলা হয়। তো এই চেম্বার দেওয়ার পরে শেষ মাথা এসে আপনার এখান থেকে দেওয়ার পর একটু বেশি দিলে, এবং যে 3 ভাগের 1 ভাগ দিলেন নর্মালে, 2 ভাগ দিলেন চেম্বারে, তখন বেশি চেম্বারটা হিট হবে। হিট হওয়ার পরে এই মাথা কিন্তু হিট কম হবে, হতে হতে এখান থেকে আসার পরে অটোমেটিক এখানে চলে যাবে। তো আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী ধাপে ধাপে দেওয়া হবে আপনাদের ভিডিওগুলো, কারণ একটা ভিডিওতে সবগুলো বানালে বুঝবেন না, এবং এটা বিভিন্ন ভাবে দিতে হবে, এবং আপনার এটা অনেক বড় হয়ে যাবে তাহলে। তো ভিডিওটা ছোট করার জন্য আপনাদেরকে দিলাম, এবং আপনারা পরবর্তী ভিডিওর জন্য লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।